আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হঠাৎ করেই ভিডিও শুরু করলাম। তো আজকে কোনো প্ল্যান ছিল না ভিডিও করার। তো আজকে আমি এখন যেই জায়গায় আছি, তো এটা হলো গফরগাঁও 15 নং টাঙ্গাব ইউনিয়নের বামনখালী এলাকা। তো এইখানে আসলাম নানা ভাইকে দিতে। তো এখন আমি যাব দাদুর বাড়ি আর কি। তো দাদুর বাড়িতে গিয়ে আম্মুর কবরটা আর কি নাকি ভেঙে গেছে, তো মাটি দিতে যাব আর কি। মাটি দিয়ে তারপর আমি আবার শ্রীপুর যাব। তো আমার আম্মু মারা গেছে প্রায় 5 বছর 5.5 বছরের মতো হইব, অনেকে হয়তো জানেন না। তো চলেন এখন যাওয়া যাক। তো আমার দাদুর বাড়ির লোকেশন হইল আর কি 15 নং টাঙ্গাব ইউনিয়নের পাচাহার আর কি গ্রামের নাম পাচাহার। এটাই আমাদের দাদু বাড়ির রাস্তা। তো নেমে গেলাম আমি রাস্তায়। তো আমাদের এটা মাটির রাস্তা, তো এই হালকা বৃষ্টি আসলেই অনেক কাদা হয়ে যায়। তো দেখি কতটুকু যাইতে পারি। তো বাইকটা এখানে রাখি, তো সামনে গিয়ে দেখি আর কি বাইক নিয়ে যেতে পারবো কিনা। তো রাস্তার অবস্থা একদম বাজে, তো এইখান দিয়ে যেতে পারবো না। তো বাইকটা আমাদের এইখানে একটা কাকা আছে, তো ওই কাকার বাসায় রাখবো, রাইখে তারপর যাবো। তো এই হলো আমার দাদু বাড়ির রাস্তা। তো এর প্রকৃতি খুব সুন্দর, যে বাতাস একটা পাওয়া যায়। তো ওইদিকে আমাদের ওই শ্রীপুর ওইদিকে এরকম বাতাস নাই, এখানে অলওয়েজ বাতাস থাকে। তো কোদাল আর বুল নিয়ে নিলাম কবরে মাটি দেওয়ার জন্য। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করে। সবাই অনেক কষ্ট করছে আমার সাথে মাটি দিতে, অনেক হেল্প করছে তারা। তো যাই সামনে হাত মুখ ধুয়ে আসি, শরীরের অবস্থা খুব খারাপ। তো হাত মুখ ধুয়ে একদম ফুফুর বাড়িতে চলে আসলাম। এটাই আমাদের ফুফুর বাড়ি। পুরো শরীর ভিজে গেছে দেখেন একদম। তো পরে ফুফু বলতেছে কিছু আমরা নিয়ে যা শ্রীপুর। তো আমি আমরা পারতে গেলাম। আমরা পারা শেষ অলরেডি। তো এখন কুরানুর পালা। তো আমি আস্তে আস্তে সবগুলা একটা একটা করে ব্যাগের কাছে রাখলাম। তো সব কিছু করা শেষ। তো এখন আমি শ্রীপুরের দিকে চলে যাব। তো চলেন যাওয়া যাক এখন। তো কাজল ভাইয়ের দোকানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটবেলা যখন ঈদে যাইতাম তো প্রচুর খাইতাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম গাড়ির ওইখানে। তো এখন ওই ব্যাগটা গাড়ির ইয়াতে রাখবো। তো গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম। তো এখন শ্রীপুরে চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।